डियर स्टूडेंट्स गत क्लासे तुम्हारे शिखे फ्रंट सम्पर्क आलोचना कर तो आज के तुम्हारे फ्रंट आलोचना शेष कर देव फ्रंटा खूब गुरुत्वपूर्ण विषय कारण प्रत्येक वेबसाइट तुम्हारा जो फ्रंट मान जो टेक्स्ट नहीं काज करते हैं टेक्स्ट थे और यह फ्रंट सम्पर्क भलो धारणा थकते हैं कि भाई फ्रंट प्रपारलि यूज कर फ्रंटर फैमिली तुम्हें शिखे यूज करें आज के तुम्हारे फ्रंट स्टाइल तपर फ्रंट साइज फ्रंट बेयरिंग एवं फ्रंट शॉर्ट हैंड ये सबगल विषय तुम्हें शिखे देव इनशाला तो चलो देखी आज के हमारे क्लास नम्बर 17 17 नम्बर क्लास अच्छा तो बोली फ्रंट स्टाइल टा कि फ्रंट विभिन्न डिजाइन करा हमें तो सिंपली एमनी फ्रंट फैमिली व्यवहार कर लम तो द फ्रंट स्टाइल प्रॉपर्टीज मोस्टली यूज टू स्पेसिफाई इटालिक टेक्स्ट अर्थात हमें एक फ्रंट स्टाइल करब डान दिए वहाँ करा लिखब इटालिक करते इटालिक ठीक है हमें धरो एखे गए सिम्पली सिलेक्ट कर लमने देखो आई लेखा आना जाना मैं एम एस वर्डर काज एटी क्लिक कर ले आई इटालिक हो ग क्योंकि वेबसाइटे करते हैं कि करते हैं तुम्हारे वेबसाइटे हम तुम्हारे ये लिखते हैं फ्रंट स्टाइल इटालिक अथवा तुम्हारे लिखते फ्रंट स्टाइल ऑब्लिक फ्रंट स्टाइल इटालिक जा काज करे फ्रंट स्टाइल ऑब्लिक एक ही काज करे ऑब्लिक मैं तीर्यक मैं डान दिखे बाँक ठीक है बाँका कर ठीक है डान दिखे बाँकाले हाँ इटालिक बला थे तो साधारण फ्रंट स्टाइल ऑब्लिक खूब बेसि व्यवहार करना है ना क्योंकि सब जगह सपोर्टेड ना तो क्षेत्र में फ्रंट स्टाइल इटालिक व्यवहार कराई बस सुविधाजनक और को कारण तुम्हार फ्रंट स्टाइल इटालिक आसे आगे थे वेबसाइटे एंड तुम से इटालिक दरकार नहीं तुम्हार क्लायेंट बलो जो तुम क्ज कर इटालिक तुम फ्रंट रखबे ना तुम कि करो से तुम फ्रंट स्टाइल नर्माल कर दो ताल इटालिक आर थकबे ना अर्थात इटालिक आगे थे आम फ्रंट स्टाइल नर्माल कर दी से हो जाए जो हमें देखी हमारे रियल प्रोजेक्टे प्रैक्टिस पॉइंट चले गलम अच्छा इन्हें फ्रंट असम दरकार नहीं कटे दिए अच्छा फ्रंट छो फ्रंट स्टो दर अच्छा थके समस्या नहीं फ्रंट अच्छा गूगल फ्रंट व्यवहार करें गत क्लास देखे अच्छा इन्हें अप्लाई करी अच्छा रान कर एक देखी তার সিএসএস টোকেন করে নিই এখান থেকেই আচ্ছা আমরা এগুলো কেটে দিই যেগুলো আগে ছিল ওগুলো কেটে দিই আচ্ছা এখন যে বিষয়টা সেটা হচ্ছে এখানে H1 H2 H3 H4 এবং P আছে আচ্ছা আমরা এখন দেখাচ্ছি যে করতে চাই এটা আমরা রান করেছি নরমাল দেখছি কারণ সবগুলো কেটে দিয়েছি দেখতে পাচ্ছ ধর আমরা কি H1 আছে এটাকে আমি ইটালিক করব H1 তাহলে আমরা H1টা নিয়ে নিলাম এখানে গিয়ে H1 নিয়ে আমরা আচ্ছা এখানে সেকেন্ড প্যাকেট দিলাম এখানে ফন্ট স্টাইল লিখতে হবে ফন্ট স্টাইল লিখে ইতালিক তো লিখে দাও ITALIC ইতালিক তাহলে ডান দিকে বাঁকা হয়ে যায় ফ্রন্টটা দেখো আমি এখানে লিখে দিলাম সেভ করলাম রিলোড করলে এই যে দেখো ডান দিকে বাঁকা হয়ে গেছে একটু বড় করে দিই এই ডান দিকে বাঁকা হয়ে গেছে দেখছো তো এইভাবে দেখাচ্ছে আমরা ফন্ট স্টাইল ইতালিক ব্যবহার করতে পারি फ्रंट स्टाइल नॉर्मल आगे थे इटालिक आसे तुम चाहले नॉर्मल करते पारो एटा नॉर्मल करले नॉर्मल हो जाए आबार फ्रंट स्टाइल ऑब्लिक करले कि हबे एक ही काज करबे देखो एटा कपि कर लाम धर एखाने गिये आमि इटालिक केटे दिलाम केटे दिये एखाने फ्रंट स्टाइल ऑब्लिक करे दिलाम सेव करे रिलोड करलाम देखो कोनो परिवर्तन आछे कि কোন পরিবর্তন নাই মানে যা ছিল ইতালিকে তাই ছিল
অবলিকিতে একই রকম হয়ে গেছে। আচ্ছা এরপর আমরা দেখবো ফন্ট ওয়েট, অর্থাৎ আমরা কোনো টেক্সট ধরে এখানে সিলেক্ট করলাম, এই যে এখানে বিতে ক্লিক করলে কী হচ্ছে, বোল্ড হয়ে আছে। বোল্ড মানে কি, ব্লক হরফ, মোটা হরফ হয়ে আছে। আমি যেটা ওয়েবসাইটে করতে চাই, যদি এরকম মোটা যদি করতে চাই, এরকম মোটা মানে এখানে এমএস ওয়ার্ডে বড় মোটা করতেছি, তাহলে কী লিখতে হবে, ফন্ট ওয়েট বোল্ড লিখতে হবে। ঠিক আছে, ধরো আমি এখানে গিয়ে একটা টেক্সট দেখি, ধরো এখানে গিয়ে এইটা, এই যে যে দেখতে পাচ্ছ যেটা পি এর মধ্যে আছে, আমাদের স্টুডেন্ট চাই যে পি এর মধ্যে যেটা আছে এই পি কে কি মোটা হরফ করে দেবো, এটা কি মোটা করে দেব। তাহলে এখান থেকে পি টা আমি নিলাম সিসিসে, নতুন স্টাইল চলে আসছে। আচ্ছা এটা আমরা ওপেন করি একসাথে। আচ্ছা এখানে গিয়ে আমরা এই পিটা নিয়ে নিব, এখানে গেলাম গিয়ে পিটা নিলাম, একটু বড় করে তোমার দেখতে সুবিধা হবে, পিটা নিলাম। নেওয়ার পর এখানে গিয়ে আমরা কি নিব, এখানে ফন্ট ওয়েট, ফন্ট ওয়েট লিখলাম, ডাব্লিউ ই জি এস ওয়েট, ফন্ট ওয়েট কী লিখবো, এখানে বোল্ড লিখবো। বোল্ড লিখলে কী হবে, এটা দেখো মোটা হরফ হয়ে যাবে, কোনটা এইটা, এই দেখো মোটা হয়ে গেছে, ফন্ট ওয়েট বোল্ড লিখলাম। এখন দেখো আরও কিছু বিষয় এখানে আছে, যদি ফন্ট ওয়েট বোল্ড আগে থেকে আসে, যদি নর্মাল লিখে দিই তাহলে কী হবে, এটা চলে যাবে। অনেক সময় কিন্তু এই কাজটা করতে হয়, ধরো কোনো একটা ওয়েবসাইটে এখানে মোটা করা আছে, আগে থেকে তুমি খুঁজে পাচ্ছ না, ঠিক আছে, যে কোথায় এটা পুরো মানে তুমি বোল্ডের জায়গায় নর্মাল লিখে দিলে কী হবে, তখন তখন দেখা যায় বোল্ড থাকবে না, এটা নর্মাল হয়ে যাবে। এল বিষয় মানে স্বাভাবিক আগে যেমন ছিল ওইরকম হয়ে যাবে, জাস্ট এখানে বোল্ডের জায়গায় নর্মাল লিখতে হবে। আচ্ছা এখানে আরেকটা বিষয় আছে, দেখো ফন্ট ওয়েট নর্মাল যেমন আছে, ফন্ট ওয়েট লাইটার আছে। হ্যাঁ ফন্ট ওয়েট কী আছে, লাইটার, ফন্ট ওয়েট বোল্ড, এবং তার ফন্ট ওয়েট 900 লেখা আছে। তুমি সংখ্যা দ্বারা দিতে পারবা, যদি অনেক বেশি বোল্ড করতে চাও, মনে করো এর চাইতে বেশি তুমি বোল্ড করবো আরও, তো সেক্ষেত্রে 700-900 উল্লেখ করতে পারো। তো চলো আমরা দেখি কীভাবে, ধর এখানে ফন্ট ওয়েট বোল্ড আছে, ফন্ট আমি লাইটার দিয়ে দিলাম, এই যে এইটা LIGHTER লাইটার, দাম কী হয় তাহলে LIGHTER লাইটার দিয়ে দিলাম ফন্ট ওয়েট। তাহলে আমি রিলোড করলে কী হবে, এই দেখো স্বাভাবিক হয়ে গেল, ঠিক আছে ফন্ট ওয়েট স্বাভাবিক হয়ে গেল। মানে এখানে স্বাভাবিক ফন্ট ওয়েট লাইটারের মধ্যে পার্থক্য আছে, কিন্তু লাইটার আমি কেটে দিলাম, এখন দেখো কেমন কোনো পার্থক্য দেখতে পাও কি না, কোনো পার্থক্য দেখতে পাচ্ছ, পার্থক্য নাই। লাইটার মানে কি হালকা বোঝায়, ফন্ট ওয়েট হালকা, নর্মাল বা লাইটার একই রকম বোঝায় প্রায়। আচ্ছা এরপর দেখছি ফন্ট ওয়েট বোল্ড দেখালাম তোমাদের, ফন্ট ওয়েট যদি আমি 900 দিই এখানে, 900-700 তাহলে কী হয় দেখো, এখানে ফন্ট ওয়েট দিলাম আমি প্রথমে, ধরো এখানে দিলাম 500, তাহলে এরপর দেখাচ্ছে রিলোড করলাম সাড়ে দেখতে পাচ্ছ, ঠিক আছে এখানে ফন্ট ওয়েট দিলাম 900, রিলোড করলাম, তাহলে দেখো অনেক বেশি বোল্ড হয়ে গেছে। আর বোল্ডটা লেখে 900-700 এইভাবে দিতে পারি ফন্ট ওয়েট, ঠিক আছে যদি এখানে 700 দিয়ে দিই তাহলে কী হয় দেখো, ফন্ট ওয়েট 700 দিলাম, এই যে বোল্ড, ঠিক আছে এই পার্থক্যটা আস্তে আস্তে বুঝতে পারবা। তাহলে আমরা এখানে কী করতে পারি, তিনটে বিষয় শিখলাম, ফন্ট ওয়েট নর্মাল ব্যবহার করতে পারি, আচ্ছা একটু বড়ো করে দিই এটা 160, আচ্ছা 160% ম্যাগনিফাই করলাম, ফন্ট ওয়েট নর্মাল ব্যবহার করতে পারি, ফন্ট ওয়েট নর্মাল, তারপরে লাইটার দুটো প্রায় একই রকম, আর ফন্ট ওয়েট বোল্ড অথবা ফন্ট ওয়েট এই 900 সংখ্যা দিতে পারি। এটা হচ্ছে ফন্ট ওয়েটের বিষয়। ফ্রন্ট ভেরিয়েন্ট, ফ্রন্ট ভেরিয়েন্টটা কী দেখো, মানে কোনো সংখ্যায় যদি ফ্রন্ট ভেরিয়েন্ট ব্যবহার করি তাহলে কী হবে, স্মল ক্যাপস হবে, মানে ফ্রন্ট ভেরিয়েন্ট স্মল ক্যাপ হবে। তো আমরা একটু ব্যবহার করে দেখি, ফ্রন্ট ভেরিয়েন্ট স্মল ক্যাপ হয় তাহলে কী দেখাচ্ছে, ধরো আমি এখানে কোনটাকে দিব আমরা, ফ্রন্ট ভেরিয়েন্ট স্মল ক্যাপ, আচ্ছা এই প্রথমটাকে আমরা ব্যবহার করি, আচ্ছা আমরা অবলিক দিয়েছি এটা, আচ্ছা একটু থাক সমস্যা নেই, আমরা বাড়িয়ে বাড়িয়ে করি ইতালিক,
ইতালিক ইতালিক থাক, এটা ফন্ট রেট 700 বা 900 এ থাক, সমস্যা নেই। আমরা এখানে আরেকটা নিই, এখানে এইচ টু আছে না, এইচ টু কে নিই, এইচ টু কে নিলাম, অন্য একটা করি। এখানে লিখলাম ফ্রন্ট ভেরিয়েন্ট স্মল ক্যাপ, তাহলে কি হয় দেখো, দেখো অটোমেটিক কি হয়েছে, সবগুলো বড় হাতের হয়ে গেছে, এই দেখো সবগুলো বড় হাতের হয়েছে, প্রথম অক্ষরটাই বড় দেখাচ্ছে দেখো, হ্যাঁ, আর বাকি হচ্ছে যেগুলো সেগুলো ছোট দেখাচ্ছে, প্রত্যেকটা এই দেখো স্মল ক্যাপ, মানে সবগুলো বড়। কিন্তু এখানে দেখাচ্ছে যে আপার কেস লোয়ার কেস নামে একটা অপশান কিন্তু আছে, হ্যাঁ, কিন্তু এখানে ছোট হয় অ্যাকচুয়ালি, তুমি ছোটো করে বুঝতে পারবো 100%, মানে এখানে সবগুলো বড় হাতের হবে কিন্তু আকারে ছোট দেখাবে লেখাগুলো, এক্ষেত্রে ভেরিয়েন্ট ব্যবহার করা হয়, হ্যাঁ, আপার কেস লোয়ার কেস ব্যবহার করলে বড় হাতের হবে কিন্তু বড় বড় হবে অক্ষরগুলো, আর তুমি যদি ফ্রন্ট ভেরিয়েন্ট ব্যবহার করো এবং স্মল ক্যাপস ব্যবহার করো তাহলে বড় হাতের সবগুলো হবে কিন্তু লেখাগুলো ছোটো ছোটো দেখাবে, এটা হচ্ছে পার্থক্য। তার এখানে ফর্মেট নর্মাল ব্যবহার করতে পারো আমরা এবং ফর্মেট স্মল ক্যাপস ব্যবহার করতে পারো, এই হলো বিষয়। এরপর করে ফ্রন্ট সাইজ দেখবো, ফ্রন্ট সাইজ, দ্য ফ্রন্ট সাইজ প্রপার্টি ইউজ দ্য সাইজ অফ দ্য টেক্সট, ঠিক আছে, অ্যাকচুয়ালি তোমাদের বলে এখানে ফ্রন্ট সাইজ কখনো কিন্তু দেখাচ্ছে এই জন্যে ব্যবহার করা যাবে না, হ্যাঁ, যেমন আমরা অনেক সময় হয় কি যে এইচ ওয়ান দিলে বড় হয় আমরা জানি, তাই না, অনেক বড় দেখা হয়েছে এখানে, এখানে দেখো এইচ ওয়ান তো অনেক বড় হয়েছে, আর কোনো টেক্সটকে বড় করার জন্য তুমি এইচ ওয়ান ব্যবহার করা যাবে না, হ্যাঁ, যেখানে তোমার এইচ ওয়ান হেডিং দরকার, মানে অ্যাকচুয়ালি এটা এসিওর ক্ষেত্রে, মানে এসিও মেনটেন করতে ওয়েবসাইট ডিজাইন করতে হবে, এসিও একটা বিষয় আছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, তো ওয়েবসাইটের ভালো কোডিং হলে সেটা কী হবে, গুগল বা এরকম যে সার্চ ইঞ্জিনগুলো আছে সেখানে খুব সহজে সেটা র্যাঙ্কিংয়ে আসবে, সেটা সার্চ করে খুব সহজে আসবে এবং ওয়েবসাইটে ভুলভ্রান্তি থাকবে না। এই জন্য কী করতে হয়, যেখানে তোমার হেডিং দরকার ওয়েবসাইটের শিরোনাম হেডিং, তুমি সেখানে এইচ ওয়ান এইচ টু এইচ থ্রি ব্যবহার করবা, পর্যায়ক্রমে যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হেডিং সেখানে এইচ ওয়ান ব্যবহার করতে হবে, তার চেয়ে কম গুরুত্বপূর্ণ হেডিং হলে এইচ টু, তার চেয়ে কম গুরুত্বপূর্ণ হেডিং হলে এইচ থ্রি, এইভাবে এইচ সিক্স পর্যন্ত তুমি গুরুত্ব বুঝে সবচেয়ে প্রথম ফার্স্টের দিকে তোমার দেখাচ্ছে যে হেডিং সেখানে এইচ ওয়ান ব্যবহার করলাম, ভিতরের দিকে কোনো প্যারাগ্রাফের মধ্যে হেডিং, হ্যাঁ, সেখানে তুমি এইচ টু এইচ থ্রি এইভাবে ব্যবহার করলাম, লেখাকে ছোটো বড় করার জন্য এইচ টু এইচ থ্রি এইচ ফোর এইচ সিক্স এগুলো ব্যবহার করা যাবে না, হেডিং অর্থাৎ গুরুত্ব বোঝাবে এখানে, এবং সেই অনুযায়ী কী হবে, সে ওয়েবসাইটকে গুগলে সার্চে দেখাবে, সে কন্টেন্টগুলো সে লেখাগুলো দেখাবে। আবার দেখাচ্ছে কোনো মনে করো যে ইয়ে আছে, টেক্সট আছে, মানে প্যারাগ্রাফের মধ্যে আছে, বলি এটা প্যারাগ্রাফ, এখন এই ফন্ট সাইজে কী করতে পারো, ফন্ট সাইজ ব্যবহার করে এই লেখাটা কিন্তু এর সমান করতে পারো, এই এই সনে সমান করে ফেলতে পারো, তো এই কাজ করা যাবে না, ফন্ট সাইজ তুমি এই সনে সমান করতেছো কেন, হেডিংয়ে ব্যবহার করতেছো, পি হেডিংয়ের ক্ষেত্রে প্যারাগ্রাফ ব্যবহার করা যাবে না, হেডিং বা শিরোনামের ক্ষেত্রে, যে তুমি দেখাচ্ছে হেডিং বা শিরোনামের ক্ষেত্রে প্যারাগ্রাফ ব্যবহার করলা, পি ব্যবহার করলা, এইটা এই প্যারাগ্রাফ ব্যবহার করলা, এই পি ব্যবহার করে গিয়ে ফন্ট সাইজ দিয়ে কী করলা, ফন্ট সাইজ দিয়ে এখানে এই সমান সমান করে দিলা, দেখতে হেডিংয়ের মতো লাগাচ্ছে কিন্তু কিন্তু এখানে প্যারাগ্রাফ হিসেবে কিন্তু কাউন্ট করবে, গণনা করবে, এই কাজটা করা যাবে না, তো যেখানে প্যারাগ্রাফ দরকার সেখানে প্যারাগ্রাফ ব্যবহার করবা, যেখানে যেখানে হেডিং দরকার সেখানে হেডিং ব্যবহার করবা, আর যেখানে ফন্ট সাইজ বড় করা দরকার সেখানে বড় করবা, যেখানে ছোটো দরকার ছোটো করবা, একটার জায়গায় আরেকটা ব্যবহার করা যাবে না, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বুঝা। আচ্ছা তাহলে আমরা চলো ফন্ট সাইজ ব্যবহার করে দেখি, এইচ ওয়ান এইচ টু পি সকল তো ফন্ট সাইজ ব্যবহার করে দেখি চলো। আচ্ছা আমরা এখানে এই দুটোতে ফন্ট সাইজ ব্যবহার করি, এইচ থ্রি এবং আচ্ছা এইচ থ্রি এবং এইচ ফোর ব্যবহার করি চলো, আমরা এখানে নিই এইচ থ্রি একটা নিলাম, কন্ট্রোল টিচে ডাবল করলাম, ওটা এইচ ফোর বানাই, আচ্ছা এখন দেখো এখানে গিয়ে আমি যে ফন্ট সাইজ কম বাড়া করি তাহলে কি হবে, এখন দেখো ফন্ট সাইজ কেমন আছে, এটা স্বাভাবিক আছে, আমি এখানে করলাম ফন্ট সাইজ
ফন্ট সাইজ 50 পিক্সেল, 50 পিক্সেল। আমাদের ফন্ট সাইজ কত বড় হয়, এটা কত সবার চেয়ে বড় হয়ে গেছে, কারণ যতগুলো ফন্ট আছে সবার চেয়ে বড় হয়েছে। এখানে ফন্ট সাইজ 50 পিক্সেল দিয়ে এখন এখানে গিয়ে তার বড় একটা আছে, এখানে ফন্ট স্টাইল আছে এইচ ওয়ান, তার এখানে ফন্ট সাইজ আমি করে দিলাম ফন্ট সাইজ, এখানে দিলাম 20 পিক্সেল, 20px কমিয়ে দিলাম, কিন্তু ঠিক আছে এইচ ওয়ানকে দিলাম, কারণ এইচ ওয়ান কী হয় এইচ এর প্রতি বড় হয়ে আসে, এর চেয়ে আর ছোটো হয়ে যাবে। এই দেখো কত ছোটো হয়ে গেছে, বড় লেখাকে আমরা ছোটো করতে পারি এবং ছোটো লেখাকে খুব সহজে বড় করতে পারি, কিসের মাধ্যমে, এই ইয়ের মাধ্যমে। আমি এখানে এই যে তোমার দেখতে পাচ্ছি এটা, এই যে লেখাটা পি, ছোট একটা লেখা, ঠিক আছে, কিন্তু আমি তো এখানে পি কে কী করি যে ফন্ট ফন্ট সাইজ ব্যবহার করি, ফন্ট সাইজ দিলাম এখানে মনে করো 70 পিক্সেল দিলাম, 70px, তাহলে দেখো লেখাটা কত বড় হয়। আচ্ছা এখানে ইয়ে চলে আসছে, আচ্ছা এখানে দেখো আমি এটা দিয়ে দিলাম, এরপর আমি এটা রিলোড করলাম, দেখো পি কিন্তু লেখা ছিল, কিন্তু পি লেখাটা কত বড় হয়ে গেছে, প্যারাগ্রাফটা ফন্ট সাইজ 70 পিক্সেল দেওয়ার পরে কী হয়ে গেছে, প্যারাগ্রাফটা কিন্তু ছিল এখানে এবং প্যারাগ্রাফটা বিশাল বড় লেখা হয়েছে, দেখো অনেক বড় লেখা হয়ে গেছে, অর্থাৎ সেটা হেডিংয়ের চাইতে বড় হয়ে গেছে, এটা 50 পিক্সেল, এটা 70 পিক্সেল। এভাবে আমরা লেখাটা ছোটো বড় করতে পারি, এটা বড় ছিল, এটা ছোটো হয়ে গেছে লেখাটা, এটা ফন্ট সাইজের কাজ। দেখো সেট ফন্ট সাইজ উইথ ইএম, ইএম ব্যবহার করে আমরা ফন্ট সাইজ দিতে পারি, ঠিক আছে, ইএমটা কি আমরা এখানে পিক্সেল ব্যবহার করেছি, এখানে পিক্সেল ব্যবহার করেছি 70 পিক্সেল, হ্যাঁ 50 পিক্সেল, এরকম পিক্সেল ব্যবহার করেছি 20 পিক্সেল, তা আমরা এখানে হচ্ছে পিক্সেল ব্যবহার না করে ইএম ব্যবহার করতে পারি। ইএমটা কি, ইএমটা হচ্ছে বড় একক, ইএমটা হচ্ছে বড় একক, মনে করো যে 16 পিক্সেল সমান 1 ইএম, ঠিক আছে, যেটা আমরা বাংলাদেশে হচ্ছে যে ডলার হিসাব করি, যে $1 সমান 80 টাকা, তাহলে কি ডলারের দাম বেশি, মানে আমেরিকান $1 সমান বাংলাদেশ কত টাকা, 80 টাকা হয়, ধরো 80 টাকা, 85 টাকা হয়, ওইরকমভাবে দেখাচ্ছে যে 16 পিক্সেল সমান, 16 পিক্সেল সমান কত, 1 ইএম। ধরো আমি কোনো একটা ফন্টের সাইজ দিলাম, এরকম দিলাম ধরো এইটা, এটা কী করছে H4 আছে, এখানে ফন্টের সাইজ আমি দিলাম, ফন্ট সাইজ কী দিলাম, ফন্ট সাইজ 16 পিক্সেল দিলাম, 16px ব্যবহার করলাম, 16 পিক্সেল দেওয়ার পরে এখানে রিলোড করলাম, দেখো এই 16 পিক্সেলে আছে, এটা পরিবর্তন হচ্ছে না, আমি এখানে 32 পিক্সেল দিলাম, 32 পিক্সেল দিলাম, এটা একটু বড় হয়েছে না, 32 পিক্সেল। এখন দেখো 16 পিক্সেল মানে কত, 1 ইএম, তাহলে 32 পিক্সেল মানে কত হবে, তাহলে 16 গুণ 16 32, তাই না, তাহলে 2 ইএম, তাহলে কিন্তু আমি 16 পিক্সেল না লিখে লিখি মনে করো 2 ইএম, 2 ইএম লিখে দিলাম, তাহলে সে 32 পিক্সেলের কাজ করবে, কারণ 1 পিক্সেল সমান মানে 16 পিক্সেল সমান 1 ইএম, তাহলে 32 পিক্সেল সমান কত ইএম হবে, তাহলে 2 ইএম হবে, 16 গুণ 32। এখন আমি সেভ করলাম, সেভ করে রান করি, তাহলে কী হবে, তাহলে এই লেখাটা কিন্তু পরিবর্তন হওয়ার কথা না, কারণ আমরা 32 পিক্সেলই দিয়েছি কিন্তু ইএম এ দিয়েছি, রিলোড করলাম, এখনও পরিবর্তন আছে, পরিবর্তন নাই। এখন যদি এখানে 64 পিক্সেল দিই, 64 পিক্সেল, 64 পিক্সেল, এবার আমি রিলোড করলাম, তাহলে এখন অনেক বড় হয়ে গেছে লেখাটা, এই যে এই লেখাটা, তাহলে আমি এখানে 64 পিক্সেল না দিয়ে 400 লাইন কত হয়, 16 গুণ 64, এখানে 4 ইএম দিয়ে দিলাম, 4 ইএম, তাহলে একই কাজ করবে, 64 পিক্সেল মানে হচ্ছে 4 ইএম, তাহলে আমার এই লেখাটা কী হবে, দেখো কোনো পরিবর্তন নাই, মানে আমরা যত দিয়েছিলাম অটোমেটিক্যালি এটা ঠিক আসতো, আমি ইএম ব্যবহার করতে পারি অথবা পিক্সেল ব্যবহার করতে পারি। আমরা দেখলাম এটা, এই যে কম্বিনেশন অফ পার্সেন্টেজ নিয়ে আমরা পার্সেন্টেজ ব্যবহার করতে পারি, কিন্তু ফন্ট সাইজ পার্সেন্টেজ ব্যবহার করলে সুবিধা কি, তোমার
তোমার যে সাইজে যাক না কেন, যে আমরা ব্যবহার করি ফন্ট সাইজ 100%, তোমার যে ব্রাউজারে যাক না কেন সেই ব্রাউজারে গিয়ে কী হবে, অটোমেটিক্যালি অপটিমাইজ হবে ফন্ট সাইজ, ছোটো বড়ো হয়ে যাবে। যে ছোটো ব্রাউজারে যাই ফন্ট সাইজ ছোটো হয়ে যাবে, বড়ো ব্রাউজারে গেলে মানে বড়ো ছোটো স্ক্রিনে গেলে ছোটো হয়ে যাবে, আর বড়ো বড়ো স্ক্রিনে গেলে বড়ো হয়ে যাবে। রেসপন্সিভ ফন্ট সাইজ অনেক সময় সাধারণত এটা ব্যবহার করা হয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করে না যদিও, ভিডব্লিউ দ্বারা, ঠিক আছে। এখানে ভি পোর্ট অর্থাৎ হচ্ছে যে ফন্ট সাইজ ভিডব্লিউ, অর্থাৎ ব্রাউজারটা অটোমেটিক্যালি কাউন্ট করে নেয়, হ্যাঁ, যে ফন্ট সাইজটা কত হবে। যদি এগুলো খুব একটা ব্যবহার করে না, হ্যাঁ, বেশিরভাগ পিক্সেল ব্যবহার করে, পিক্সেল আর কোনো কোনো ক্ষেত্রে ইএম ব্যবহার করে, এগুলো বিষয়ে। যদি কেউ কখনো দেখাচ্ছে ভিডব্লিউ ব্যবহার করে, তাহলে শুধু কি ব্রাউজারটা অটোমেটিক্যালি কত ফন্ট সাইজ দরকার অটোমেটিক্যালি কাউন্ট করে নেবে। আচ্ছা, তোমাদের গুগল ফন্ট গত ক্লাসে শিখিয়েছিলাম, কিন্তু গুগল ফন্টের কিছু বিষয় তোমাদের বাকি ছিল, ঠিক আছে, গুরুত্বপূর্ণ বিষয়, শুধু ওইগুলো আমি দেখিয়ে দেবো, যেগুলো বাকি ছিল গুগল ফন্টে তোমাদের শেখানো শুধু শিখিয়ে দিচ্ছে, দেখিয়ে দেবো। তো গুগল ফন্ট কীভাবে অ্যাড করে তোমাদের শিখিয়েছি আমি, যে এভাবে দেখাচ্ছে গুগল ফন্ট যাওয়ার পরে যে লিঙ্কটা কপি করে এখানে হেডের মধ্যে দিয়ে দিতে হয় এবং ফন্ট ফিল দিয়ে দিতে হয়, যেটা দিবা তাহলে গুগল ফন্ট পেয়ে যায়। এখন যেটা তোমাদের শিখাইনি সেটা হচ্ছে আচ্ছা, তো সেই সেটা হচ্ছে যে মাল্টিপুল গুগল ফন্ট ব্যবহার করতে হচ্ছে একসাথে, তাহলে আমি কি প্রতিবার এই লিঙ্কটা কপি করতে হবে? মনে করো যে আমি গুগল ফন্টে গেলাম, এখানে দেখলাম গুগল ফন্ট, এখন আমি গুগল ফন্টে গিয়ে কারণ আমাদের একাধিক ফন্ট পছন্দ হয়ে গেল, ধরো আমার এখানে অনেকগুলো ফন্ট আছে, ঠিক আছে, তোর ওয়েবসাইটে একাধিক ফন্ট ব্যবহার করবো আমি, এখন মনে করো একটা ফন্ট আমার এটা পছন্দ হয়ে গেল, একটা ফন্ট মনে করো এই একটা আমার এটা পছন্দ হয়ে গেল, রোবোটাপ ফন্ট, ঠিক আছে, আমি রোবোটাপ ফন্ট এখানে ক্লিক করে দিলাম, তাহলে কী হলো রোবোটাপ ফন্টের যে লিঙ্কটা আছে, হ্যাঁ, আচ্ছা, এখানে যে ক্লিক উপরে দেখ লেখা আছে যে ভিউ সিলেক্টেড ফ্যামিলি, উপরে এই যে একটা অপশন আছে দেখো, এই যে একটা চিহ্ন আছে, এই যে প্লাস চিহ্ন আছে, এখানে ক্লিক করলে তোমার দেখা যাবে যে আচ্ছা একটা চুজ করতে হবে ফ্রন্ট, আমি এখানে কোনটা চুজ করবো, ধরো এখান থেকে আমি একটা ডিজাইন এখানে প্রথমটা চুজ করুন, সিলেক্ট দি স্টাইল এখানে ক্লিক করে দিলাম, এবার তুমি এখানে ক্লিক করো, এই যে এখানে ক্লিক করে দাও, তাহলে এখানে এই যে লিঙ্কটা আসতেছে তোমাদের যেটা বললাম যে এই যে লিঙ্ক দেখতে পাচ্ছ, এই লিঙ্কটা কপি করে দিতে হচ্ছে, তাই না, এই যে লিঙ্কটা কপি করে দিতে হচ্ছে আমাদের হেডের মধ্যে দিতে হচ্ছে ওয়েবসাইটের, এখানে কি হেডের মধ্যে দিতে হচ্ছে, ধরে যে হেডের মধ্যে একটা ফন্ট দেওয়া আছে, এখানে হেডের মধ্যে দিতে হচ্ছে এখানে। এই হেডের মধ্যে দিতে হচ্ছে, হ্যাঁ, আমরা একটা ফন্ট এখানে ব্যবহার করলাম এইভাবে, হেডের মধ্যে দেওয়ার পর এই যে ফন্ট ফ্যামিলি এই লেখাটা কপি করে কি করতে হবে, তুমি যে লেখাটা করবা এই ফন্টটা, ধরো আমি এখানে গিয়ে এখানে লিখে এই লেখাটা করবো, এই ফন্টটা কোথায় এই পিকে করবো, তাহলে পি এর মধ্যে লিখতে হবে এখানে গিয়ে ফন্ট ফ্যামিলি এটা দিতে হবে, রোবোটটা সানসেট দিতে হবে, তাহলে অটোমেটিক্যালি কী হবে ওইটা পেয়ে যাবে, অর্থাৎ এই যে আমাদের পি যেটা করেছি ওই দেখো ওইরকম ফন্ট পেয়ে গেছে, এই দেখো অটোমেটিক্যালি ওইরকম ফন্ট চলে আসছে। তা আমি একটা ফন্ট তোমার এখানে দিলাম, সরি, একটা ফন্ট এখান থেকে দিলাম, এখানে একাধিক আরও ফন্ট দিতে চাই, ধরো আমি এখানে অন্য ফন্ট দিলাম, ব্যাকে আসলাম এদিকে পিছন দিকে, এই যে এখানে আছি, আচ্ছা তোমরা আরেকবার রিজয়েন করো, আচ্ছা আমরা যেটা করছিলাম যদি আমরা এখানে আরেকটা ফন্ট দিতে চাই এভাবে, তাহলে কী করতে হবে, ধরো আমি রোবোটা ফ্যান ব্যবহার করলাম, তুমি আরেকটা ফন্ট এখানে, হ্যাঁ, জিওরামা লেখা আছে এই ফন্টে ব্যবহার করবো, তাহলে আমি আমার নতুন করে কী করবো, নতুন করে কি আবার দেখাচ্ছে ইয়ে করবো,
ধর এই স্টাইলটা আমি সিলেক্ট করলাম, ধর এখানে গিয়ে একটা স্টাইল সিলেক্ট করলাম, আমি এটা সিলেক্ট করলাম। এখন এই যে এই ফ্রন্ট ফ্যামিলি যেটা আছে এটা কিন্তু আবার দিয়ে দিব, ডাবল দিতে হবে, এটা আবার কপি করলে কি হবে, একটু 10টা যদি আমি মনে করো ফ্রন্ট ব্যবহার করি গুগল ফ্রন্ট, তো 10টায় কপি করে দিতে হবে এখানে গিয়ে, না এখানে কি 10টায় কপি করে দিতে হবে না, এর যদি 10টা তাহলে কি হবে পুরো তোমার দেখাচ্ছে যে ওয়েবসাইট খালি গুগল এই লিঙ্কে ভরে যাবে, বুঝো নাই, এত লিঙ্ক মোট দরকার নেই। জাস্ট তুমি কি করতে হবে, তুমি যে ফ্রন্ট উইলটা ব্যবহার করিস, হ্যাঁ এই যে এখানে ফ্রন্ট উইল রোবোটা দেখাচ্ছে, এটা এইভাবে দেখাচ্ছে, তো এটা যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এইভাবে তুমি দিতে পারবা। এখন ফ্যামিলি অডিও লেখা ওয়াইড লেখা আছে, একটা এই যে সেপারেটর চিহ্ন আছে, এই চিহ্নটা ব্যবহার করে আটটা ফন্টের নাম দিলাম, আবার একটা সেপারেটর চিহ্ন ব্যবহার করে আটটা ফন্ট ফন্টের নাম দিয়ে দিলাম, তাহলে অটোমেটিক্যালি সে অনুযায়ী কাজ করবে, ঠিক আছে। আচ্ছা মনে করো যে আমি এই যে ফ্রন্টটা আছে এখানে, এই যে ফ্রন্টের নাম, এই ফ্রন্টের নাম তোমাকে দিতে হবে কীভাবে, এখানে গিয়ে যে আমি যে ফ্রন্টটা ব্যবহার করলাম এখানে গেলাম কি একটা সেপারেটর চিহ্ন দিতে হবে এইভাবে, ঠিক একটা স্পেস দিবা, দিয়ে এখানে যে শিপ শেপে ধরে এন্টারের উপরে একটা বাটন আস দেখবা, এটা দিলে এরকম চিহ্ন আসবে, তারপরে এইভাবে দিয়ে দিলাম, তাহলে হয়ে গেল, এখানে একসাথে লেখা যাবে না, একটা স্পেস দিয়ে মাঝখানে সেপারেটর এই ভেতরে দিলাম, আটটা ফ্রন্ট জন দরকার, ঠিক আছে, আবার এখানে শিফট চেপে আটটা দিয়ে দিলাম, আটটা ফ্রন্টের নাম তুমি দিয়ে লেখান দিই, বারবার তোমার লিঙ্কটা দিতে হবে না, এখানে গিয়ে ধর ওপেন সান্স দেব, এখানে ক্লিক করলাম, ওপেন সান্সের ফ্রন্ট চলে আসলো, এখানে গিয়ে ধর আমি ওপেন সান্সের কোনটা নিবে এটা নিব মনে করে সিলেক্ট করলাম, এখানে ক্লিক করলাম। আচ্ছা এই লিঙ্কটা আবার কপি করে দিতে হবে না, জাস্ট কী করবো আমরা ওপেন সান্স যে লেখাটা আছে এটা কপি করলাম, ফ্রন্টের নাম কপি করে এখানে দিয়ে দিব, তাহলে এখানে কিন্তু সবগুলো লিঙ্ক পেয়ে গেল অটোমেটিক্যালি। এখন জাস্ট কী করতে হবে আমাকে, আমি এখন যে ফ্রন্টটা ব্যবহার করবো, ঠিক আছে, এক ফ্রন্ট ফ্যামিলি খালি কল করে দিলে হয়ে গেল, এখানে ক্লিক করলাম, এই ফ্রন্ট ফ্যামিলি কী আছে এই যে এটা, ঠিক আছে, একটা আমার পেয়েছি এইটা জিও জমা, একটা হচ্ছে ওপেন সান্স, তাই না, আমি ওপেন সান্স ব্যবহার করবো, তাহলে এটা কপি করলাম, কপি করে কোনটা দেবো আমরা, তো আমরা এই সনে দিব, এই সন এখানে দিয়ে দিলাম, ঠিক আছে, তাহলে এটা পেয়ে গেল। আবার আমরা যেটা আগেরটা দিয়েছি এটা, অর্থাৎ এখানে গিয়ে কোনটা ব্যবহার করেছি জিও রমা, এটা ব্যবহার করেছি, তাহলে আমরা কি এই যে জিও রমার ফ্রন্ট উইল দিয়ে দেবো এখান থেকে, ফ্রন্ট উইলে কল করলে এখন পেয়ে যাবে, কেন পেয়ে যাবে, কারণ অলরেডি আমরা উপরে এখানে লিঙ্ক করে দিয়েছি, একটাই লিঙ্ক দিবো খালি এখানে এই যে সেপারেটর চিহ্ন দিয়ে নামটা দিয়ে দেবো ফ্রন্টের, ঠিক আছে, তাহলে অটোমেটিক ওই একটা লিঙ্ক থেকে সব পেয়ে যাবে। এবার দেখাচ্ছে আমি এখানে তো এই স্টুডিও দিয়ে দিলাম, অটোমেটিক্যালি সে অনুযায়ী কী হবে সে ফ্রন্ট পেলে পেয়ে যাবে, এখন রিলোড করলে দেখবা যে এখানে পেয়ে গেছে, এই যে পেয়ে গেছে, এই যে ওই ফ্রন্টগুলো দেখা, এই ফ্রন্টগুলো পেয়ে গেছে, যে এই স্টুডিও দিচ্ছে এই স্টুডিও পেয়েছে সব পেয়ে গেছে এখন, তো এটা গেল একাধিক ফ্রন্ট ব্যবহার। একটা বিষয় এখানে আছে যে ফ্রন্ট স্টাইলিং করা, ডিজাইন করা, তারপর গুগল ফ্রন্টটা কি ডিজাইন করতে চাই, যেখানে ফ্রন্টে শ্যাডো ব্যবহার করবো, আমরা যেখানে ছিলাম দেখো আমরা এখানে ছিলাম, আর যেটা করছি সেটা হচ্ছে আমি ডিজাইন করতে চাই মনে করো, হ্যাঁ কোনো একটা ফ্রন্ট ডিজাইন করবো আমি, তাহলে যে কাজটি করতে পারি মনে করো আমি একটা ফ্রন্ট নিলাম, এই লিঙ্কটা আমি দিয়ে দিলাম এখানে, এই লিঙ্কটি মনে করো অনলাইন থেকে নেওয়া আছে, আচ্ছা এগুলো না নিলে চলবে, যেটা নেওয়া আসার সেটা দেখুন, ধর এটা নেওয়া আছে আমাদের, ঠিক আছে আগে থেকে, আচ্ছা আমাদের এখানে এক নাম্বার দেওয়া আছে এইটা ফ্রন্ট, বা
এই যে এখানে এটাতে ব্যবহার করি আমরা পিতে। আচ্ছা এখানে গিয়ে আমি যেটা করবো সেটা হচ্ছে যে যদি ডিজাইন করতে চাই, ধর আমি এই ডিজাইনগুলো করবো, আমরা টেক শাডো ব্যবহার করবো, এখানে ফন্ট সাইজটা দেওয়া আছে, টেক শাডো ব্যবহার করবো আমরা এখন। তো টেক শাডো তোমাদের ব্যবহার করা শিখাই না, এখন সামনের দিকে আসতেছে। হ্যাঁ টেক শাডো এই একটা ইয়ে আছে তোমাদের, এটা প্রপার্টি আছে, অর্থাৎ আমরা ছায়া ব্যবহার করতে পারি টেক্সটে। হ্যাঁ তো এটা মনে করো কীভাবে একটা লেখার চারিদিকে তুমি ব্যবহার করতে পারো, মনে করো এখানে লিখলাম 5px, তুমি গ্রিক লেভেল দিয়ে দিবা 5px 5px, ঠিক আছে। তা আমি যখন ধরো এই তিনটা দিলাম, তিন দিয়ে কাজ করবে, চারটা দিলে চার দিয়ে কাজ করবে, তুমি তিনটে দিয়ে দেখাই তোমাকে, তাহলে তুমি আস্তে আস্তে কম বাড়া করে দেখবা। এটাতে আমরা দিয়েছি দেখো একটা ছায়া চলে এসেছে লেখার নিচ দিকে, দেখতে পাচ্ছ কি সব দিকে 5px দিয়েছি। এখন এটা রাইট ক্লিক করলাম, ধরো রাইট ক্লিক করে ইনস্পেক্ট এলিমেন্ট করলাম, ইনস্পেক্ট করার পরে এখন এই যে 5px আছে তুমি যদি পরিবর্তন যদি করি দেখো, এখানে ক্লিক করলাম আমি এটা যদি আমি ডানেরটা করি তাহলে কী হবে, লেখাগুলো আস্তে আস্তে আফসাদে হচ্ছে, এখানে বেশি স্পষ্ট হচ্ছে এই যে। হ্যাঁ আর যদি মাঝখানেরটা করি 5px তাহলে লেখাটা নিচ দিকে আসতেছে এই যে নিচ দিকে। আর যদি প্রথমটা করি আমরা প্রথমটা তাহলে কি লেখাটা বাম থেকে ডান দিকে যাবে, দেখো এই যে এই যে আস্তে বাড়ালে কি হচ্ছে ডান বাম থেকে ডান দিকে যাচ্ছে। তো আমরা এইভাবে কি করতে পারি, কম বেশি করতে পারি এইভাবে, ঠিক আছে। তো আমি যে চার নাম্বারটা দিই তাহলে কি হবে দেখো, আর একটা 5px ব্যবহার করি। আচ্ছা এখানে তিনটে ব্যবহার করে তুমি দেখো, আর তোমার যখন সাড়ো থাকবে তখন আর ব্যাপক দেখাবো। তাহলে এখানে টেক সাড়ো নিলাম, এখানে এবার সুন্দরভাবে দিয়ে দিলাম, এখানে আমরা গুগল ফন্ডে এইভাবে শাডো অ্যাড করতে পারি। আচ্ছা এরপর আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে ইফেক্ট অ্যাড করা, গুগল ফন্ট ইফেক্ট কীভাবে অ্যাড করবো। হ্যাঁ ইফেক্ট অ্যাড করার জন্য যে কাজটা করতে হবে, তোমার ইফেক্টটা নিয়ে আসতে হবে, ঠিক আছে ইফেক্টটা নিয়ে আসতে হবে। ধরো আমি এখানে গিয়ে একটা ফায়ারিং ইফেক্ট নিয়ে আসবো। হ্যাঁ এখানে গিয়ে দেখাচ্ছে আমি গিয়ে লিখলাম এখানে গুগল ফ্রন্ট ইফেক্ট, গুগল ফ্রন্ট ইফেক্ট আচ্ছা গুগল ফ্রন্ট ইফেক্ট গুলো আছে, ঠিক আছে বিভিন্ন ইফেক্টগুলো আছে, আমি একটা ইফেক্ট দেখিয়ে দিই সিম্পলি, আমরা ইফেক্ট ইউজ করতে পারি, ঠিক আছে। তো এখানে দেখো ফন্ট ফ্যামিলি সোফিয়া ইফেক্ট ফায়ার, তারপর এই লিঙ্কটা ব্যবহার করতে হবে যদি ফায়ারিং ইফেক্ট ব্যবহার করতে চাই। ধরো আমি এখানে গিয়ে দিয়ে দিলাম নিচে, আচ্ছা এখন আমি করতে চাই একটা ইফেক্ট অ্যাড করবো আমরা, ইফেক্ট কোথায় অ্যাড করবো, এইটাতে অ্যাড করবো, এই স্পোর্ট যেটা আছে কোনটা এটা, আচ্ছা এই এটাতে অ্যাড করে দিই, এই স্ত্রীতে অ্যাড করে দিই। তাহলে আমাদের এখানে মনে করে দিয়ে দিলাম এই স্ত্রী যেটা আছে এটা ফন্ট ফ্যামিলি, ফন্ট ফ্যামিলি সোফিয়া, ঠিক আছে যেটা আমাদের আছে এখানে এই যে ফন্ট ফ্যামিলি কি সোফিয়া সানসেরিফ, এটা দিলাম ফন্ট ফ্যামিলি হচ্ছে সোফিয়া সানসেরিফ, এটা দিলাম
একটা সানসিলিকের ফন্ট, হ্যাঁ সোফিয়া ফন্ট দিলাম। এখন ধরো এই যে এইচ ফোর যেটা আছে এখানে একটা ক্লাস কল করতে হবে, আমরা এইচ ফোর দিয়েছি, এটা এইচ ফোর দিয়েছি, এখানে এইচ ফোর টাকে ব্যবহার করেছি আমরা, এইচ ফোর এটা সোফিয়া ফন্ট ব্যবহার করলাম এই যে এখানে দেখো এইচ ফোরে, হ্যাঁ। তো আমরা এখানে যদি ফায়ারিং ইফেক্ট ইউজ করতে চাই, এটা সোফিয়া ফন্ট দেখতে পাচ্ছ, এই ফন্টটা চলে আসছে এখানে, এই যে এইচ ফোরে সোফিয়া ফন্ট চলে আসছে। আমরা যদি এখানে এইচ ফোরে ইয়ে করতে চাই, ফায়ারিং ইফেক্ট অ্যাড করতে চাই, তাহলে কী করতে হবে, একটা ক্লাস কল করতে হবে এইভাবে। ঠিক দেখো সোফিয়া ফন্ট ফেলে দিলাম, এরপর এই যে এখানে গিয়ে ফন্ট ফন্ট ইফেক্ট ফায়ার, এটা একটা ক্লাস কল করতে হবে কোথায়, আমাদের এখানে গিয়ে এই এইচ ফোরে গিয়ে একটা ক্লাস লিখতে হবে, ক্লাস লিখে এর ভিতরে গিয়ে লিখতে হবে এইভাবে দিতে হবে যে ফন্ট ইফেক্ট ফায়ার। এখন দেখো কী হবে, রিলোড করলাম, দেখো কেমন চলে আসছে, উই আর লার্নিং সেসেস ফন্টস ওয়েস, মানে একটা ফায়ার আগুন আগুনের মতো চলে আসছে এখানে নিচে, মানে আগুন চলছে, অ্যাক্সিলেন্ট না, খুবই অ্যাক্সিলেন্ট, দেখো এখানে ফায়ার চলে আসছে। একইভাবে আমরা কী করতে পারি, আরও যে বিষয়গুলো আছে, আমরা এখানে ফন্ট ফন্ট ইফেক্ট ফায়ার ব্যবহার করছি, ফন্ট ইফেক্ট ফায়ার ব্যবহার করছে, আর আরও কিছু ইফেক্ট অ্যাড করতে পারি, যেমন আমরা আউটলাইন ব্যবহার করতে পারি, ইম্বোস, এগুলো সব অ্যাড করতে পারি। এই ক্ষেত্রে কী করতে পারি, এই লিঙ্কটা নিয়ে আসতে হবে, এই লিঙ্কটা নিয়ে আসতে হবে, আমরা একটা লিঙ্কে সবই করতে পারি, তোমাদের ভিন্ন ভিন্ন লিঙ্ক দেখাচ্ছে আর কি, এলে বিষয় আমরা একটা গুগল লিঙ্কেই সব করতে পারি, এবার ইয়ে দিয়ে দিই, এভাবে দিয়ে দিয়ে, ঠিক আছে, সোফিয়া ইফেক্ট, এই যে নিয়ন, আউটলাইন, ইম্বোস, শ্যাডো, এগুলো, ঠিক আছে। এখন দেখো আমি বাকিগুলো করে দিই, এটা ধরো এখানে গিয়ে কোনটা আছে, এক নম্বর থেকে করি, এক নম্বরে এখানে ফন্ট ফেলে হয়তো থাকো পেন্সাস থাক, সমস্যা নাই, এখানে দিলাম হচ্ছে যে ইফেক্ট দিয়ে দিলাম, এখানে এই সো অনেক ইফেক্ট কী দেবো, এখানে এখানে একটা ক্লাস নিতে হবে, সরি ক্লাস নিলাম, নিয়ে দেখাচ্ছে এখানে ফন্ট ইফেক্ট কী দেবো আমরা, প্রথমটা নিয়ন দিয়ে দিই, এই যে ফন্ট ইফেক্ট নিয়ন, এইটা এড়ে দিলাম, আমি কেমন আসে দেখি, চলো এক নম্বরে প্রথমটাতে লোড করলাম, এই দেখো নিয়ন একটা কালার চলে আসছে, দেখছো হালকা একটা, মানে কী কাজ, বেগুনি কালারের মধ্যে চলে আসছে কালার, হালকা বেগুনি। আচ্ছা তারপর এটা কী এসছে আমাদের ফন্ট ইফেক্ট আউটলাইন, এটা ব্যবহার করি, ওই ক্লাসটা কল করলে হয়েছে অটোমেটিক্যালি। দুই নম্বর এটা ক্লাস দিই, ক্লাস নিলাম, এখানে গিয়ে দিয়ে দিলাম এটা ফন্ট ইফেক্ট আউটলাইন, সেভ করলাম, রিলোড করলাম, এই দেখো আউটলাইনটা মানে কেমন হয়েছে, দেখো দেখতে পাচ্ছ যে লেখাটা একটু অন্যরকম আসছে, চারি বাহির দিয়ে হচ্ছে যে হাইলাইট হয়েছে, মাঝখানে ফাঁকা। আচ্ছা তারপর এটা কী আছে, ইম্বোস, ফন্ট ইফেক্ট ইম্বোস, এটি নিলাম, এটা তিন নাম্বার দিই, ক্লাস এটি দিলাম ফন্ট ইফেক্ট ইম্বোস, সেভ করলাম, রিলোড করি, এই দেখো ইম্বস মানে এটা আলাদা চেহারা চলে এসছে ফ্রন্টের চেহারা। এরপর দেখাচ্ছে আমি একটা কাজ করি, একটা এইচ ফাইভ নিয়ে, একটা এইচ ফোরের পরে এইচ ফাইভ নিয়ে, এটা এইচ ফাইভ করে দিই, এইচ ফাইভ, এইচ ফাইভ। আচ্ছা আর এখানে গিয়ে এইচ ফাইভ, এইচ ফাইভ, এইচ ফাইভ নেওয়ার পরে আমরা কী করবো, এখানে ধরো ফ্রন্ট ফ্যামিলি, ফ্রন্ট ফ্যামিলি সোফিয়া, সোফিয়া সানসেরি, হ্যাঁ দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম সোফিয়া সানসেরি,
फ़ॉन्ट साइज, फ़ॉन्ट साइज 30 पिक्सेल दिलाम, 30 पिक्सेल दिलाम, ठीक है सेम। आ তাহলে দেখে আসি আমার কেমন লাগছে, নিলাম আমরা। আচ্ছা ফন্ট ইফেক্টটা বাদ দিই, আগে ফন্ট ইফেক্ট বাদ দিলে বুঝতে পারছেন। এই যে আমরা এই লেখাটা নিলাম, ঠিক আছে, এই সাইড নিলাম, এটা কিভাবে আমরা ইফেক্ট দিব, কোন ইফেক্টটা দিব আমরা, এইটা দিব ফন্ট ইফেক্ট শ্যাডো মাল্টিপল, এইটা দিয়ে দিব। তাহলে আমরা এখানে এই সাইডে ক্লাস নিলাম, এটা দিয়ে এটা দিয়ে দিলাম ফন্ট ইফেক্ট শ্যাডো মাল্টিপল। এখন দেখো চলে আসছে, একটা ছায়া চলে আসছে, যেমন আমরা এখানে ছায়া দিয়েছিলাম, এই যে নিচে সুন্দর একটা দেখো ছায়া চলে আসছে নিচে রাখা, এরকম আমরা লেখাগুলো ডিজাইন করতে পারি খুব সুন্দরভাবে, কিন্তু হ্যাঁ ইন্টারেস্টিং না। আচ্ছা আমাদের এই অপশনগুলো শেষ, শেষ শেষ গ্রেট ফন্ট পেয়ারিং, সেটা কিন্তু ভুলে দিলে হবে। আমরা যে কাজটা করতে পারি পেয়ারিংসের ক্ষেত্রে, পেয়ারিং মানে জোড়ায় জোড়ায় ব্যবহার করা ফন্টগুলো, ঠিক আছে। আমরা কোনো হেডিংয়ের ক্ষেত্রে দেখো, হেডিংয়ের ক্ষেত্রে জিওজিয়া ফন্ট ব্যবহার করতে পারি, ঠিক এইভাবে, ঠিক আছে, এই সনে জিওজিয়া ফন্ট ব্যবহার করলাম। আর প্যারাগ্রাফের ক্ষেত্রে আমরা এই ফন্ট ব্যবহার করতে পারি, ভার্ডানা। তাহলে কেমন দেখাবে এটা, এরকম দেখাবে, এরকম দেখাবে, দেখো এইভাবে। এই সনের ক্ষেত্রে দেখাচ্ছে যে একটা, আর হচ্ছে প্যারাগ্রাফের ক্ষেত্রে একটা ব্যবহার করলাম, তাহলে এরকম দেখাবো অনেকটা ফ্রন্টগুলো, মানে ফ্রন্ট ফাইলে আলাদা আলাদা ব্যবহার করলে ভালো আর কি, মানে কোনটা কোন ক্ষেত্রে ব্যবহার করতে হয়। আবার হেডিংয়ের ক্ষেত্রে তুমি কী ব্যবহার করবা, হেডিংয়ের ক্ষেত্রে এখানে দেখাচ্ছে যে তুমি ফ্রন্ট ফাইলে ব্যবহার করলে হচ্ছে যে হেলভেটিকা, হেডিংয়ের ক্ষেত্রে হেলভেটিকা, আর প্যারাগ্রাফের ক্ষেত্রে গ্যারামোল ব্যবহার করলাম, কারণ হেডিংয়ের জন্য একটু মোটা বোল্ড ভালো হওয়ার প্রতি ভালো লাগে, আর প্যারাগ্রাফের জন্য সাধারণত চিকন সাধারণ হয়ে থাকে, ঠিক আছে। তাহলে কেমন দেখাবে তোমার, এটা এরকম দেখাবে, এটা হচ্ছে যে ব্যবহারগুলোর জন্য কী ব্যবহার করলাম, হেলভেটিকা ব্যবহার করলাম, আর এই এটার জন্য ব্যবহার করলে হচ্ছে যে এই ফ্রন্টটা, অর্থাৎ এই গ্যারামোল ব্যবহার করলে, এই দেখো বডি ফ্রন্টটা কোনটা গ্যারামোল, বাট হেডিং ফ্রন্টটা কোনটা, এই যে ইসন ফ্রন্টটা হচ্ছে হেলভেটিকা, অর্থাৎ যে ফন্টগুলো একটু বোল্ড ধরনের, বড় ধরনের, সেগুলো হচ্ছে হেডিংয়ে ব্যবহার করলো, আর যেটা হচ্ছে মানে প্যারাগ্রাফ ক্ষেত্রে প্যারাগ্রাফ ব্যবহার করলো, এটা বেশি ভালো হবে আর কি। এরকম অনেকগুলো উদাহরণ তোমাদের এখানে দিয়েছি, যেমন এখানে দেখছে মেরি ওয়েদার, এটা হচ্ছে কিসের জন্য, এটা হচ্ছে হেডিংয়ের জন্য, এইচ ওয়ান এইচ টু এইচের জন্য, আর ওপেন সান্সটা হচ্ছে প্যারাগ্রাফের জন্য, যেখানে প্যারাগ্রাফ দরকার সেখানে ব্যবহার করলাম ফন্টগুলো। আবার ওবন্টু হচ্ছে ব্যবহার করলাম হেডিংয়ের জন্য, লোরা ব্যবহার করলে হচ্ছে কি জন্য, প্যারাগ্রাফের জন্য, এরকম যে উদাহরণগুলো দিয়েছি সবগুলো তোমরা নিজের ব্যবহার করে দেখতে পারবো খুব সহজেই। এটা হচ্ছে যে হেডিং, এটা প্যারাগ্রাফ, এখানে তোমাদের একবার পুরো কোড সহ দেখিয়ে দিয়েছে, এটা হচ্ছে হেডিং, এটা হচ্ছে প্যারাগ্রাফ, এর বিষয়ে এরকম অনেকগুলো ব্যবহার করেছি, হ্যাঁ, যেহেতু কোনটা হেডিং কোনটা প্যারাগ্রাফ ব্যবহার করবা। আচ্ছা হেডিংয়ের জন্য এইচ ওয়ান বা এইচ টু এইচ থ্রি, সেখানে ফন্ট ফাইলটা ব্যবহার করতে হবে, আর প্যারাগ্রাফের জন্য তোমার পিতে ব্যবহার করতে পারো অথবা বডিতে, বডিতে ব্যবহার করলে সবগুলো অটোমেটিক্যালি কী হবে, অটোমেটিক্যালি সেটা কী হবে, ওই প্যারাগ্রাফে নিয়ে নেবে, বডিতে ফন্ট ফাইল ব্যবহার করবে, এই হলো বিষয়। আচ্ছা আর তোমাদের আর একটা বিষয় আছে, জাস্ট 5 মিনিট লাগবে হয়তো শেষ করতে, সেটা হচ্ছে সিএসএস ফন্ট প্রপার্টি। আমরা যে ফন্টগুলো ব্যবহার করলাম, ফন্ট স্টাইল ব্যবহার করলাম, ফন্ট ভেরিয়েন্ট ব্যবহার করলাম, ফন্ট ওয়েট ব্যবহার করলাম, ফন্ট সাইজ বা লাইন হাইট ব্যবহার করলাম, ফন্ট ফ্যামিলি সবগুলো ব্যবহার করেছি, তাই না? আমরা শুধু ভিন্ন ভিন্ন কিন্তু ব্যবহার করতে পারি এখানে, আর সবগুলো একসাথে ব্যবহার করতে গিয়ে শর্ট হ্যান্ড প্রপার্টি বলা হয়, হ্যাঁ, মানে আমরা এই সবগুলো ভিন্ন ভিন্ন ব্যবহার না করে একসাথে ব্যবহার করতে পারি। হ্যাঁ মনে করো তুমি, আমি এখানে এই সিক্স নিই, এই ফাইভ আছে না, কন্ট্রোল ডি চেপে এই সিক্স নিলাম, এটা একটা দেখি তোমাকে, এই সিক্স বানালাম, এটা এটা এই সিক্স দিয়ে দিলাম, এটা কেটে দিলাম ক্লাস ক্লাস দরকার নেই। আচ্ছা
আমি যদি দেখি এটা কেমন দেখায়, ঠিক এইটা, এটা এই সিস্টেম মনে নিয়েছি, দেখো ছোটটা লাগিয়ে দিয়েছে। তো আমরা এখানে কি কি ব্যবহার করতে পারি, ধরো এই সবগুলো ব্যবহার করলাম, কোনগুলো, এইগুলো ফন্ট স্টাইল, ফন্ট ভেরিয়েন্ট, ফন্ট ওয়েট, ঠিক আছে, এগুলো ব্যবহার করতেছি। ধরো এখানে গিয়ে ফন্ট সাইজ এখানে 6 নিলাম, এখানে নি, এখানে এই 6 নিলাম, সরি, নেওয়ার পরে এখানে লিখলাম ফ্রন্ট সাইজ, ধরো এখানে দিলাম হচ্ছে 35 পিক্স বা 40 পিক্স দিলাম, 40 পিক্সেল, ঠিক আছে। তাহলে এই দেখাচ্ছে কেমন হলো, এটা এই লেখাটা এই যে বড় হয়ে গেল, ঠিক আছে, এইটা এইটা লেখাটা 40 পিক্সেল দিয়েছি। তারপর আমি কি করলাম, এখানে গিয়ে পরে যেটা দিলাম ফ্রন্ট ফ্যামিলি এটা দিলাম, আচ্ছা, তারপর দিলাম এইটা, মনে করো যে ভেরিয়েন্ট, ফ্রন্ট ভেরিয়েন্ট যেটা এইটা দিলাম, ফ্রন্ট ভেরিয়েন্ট স্মল ক্যাপ, স্মল ক্যাপ সেটা দিলাম। তাহলে কি হবে এখানে দেখো, এই যে সবগুলো বড়াতের হয়ে গেল। তারপরে কি আছে, ফন্ট ওয়েট আছে, ফন্ট ওয়েট বোল্ড দিলাম, ফন্ট ওয়েট বোল্ড দিলাম, ঠিক আছে। তাহলে কি হয়ে গেল, এটা মোটা হয়ে গেল, এই যে মোটা হয়ে গেছে। তারপরে কি আছে, ফন্ট ফ্যামিলি, ঠিক আছে, আমি ফন্ট ফ্যামিলি মনে করে দিলাম এইটা, এই যে সানসেরিফ দিলাম, এটা ফন্ট ফ্যামিলি এইটা দিলাম, মানে এই যে ফন্ট ফ্যামিলি যেটা আছে, ফন্ট ফ্যামিলি এনে দিলাম। এখন আমি রিলোড করলাম, এটা দেখো লেখাটা এরকম হয়ে গেল, ঠিক আছে। এখন ধরো আমি এই এতগুলো ব্যবহার করছি এখানে, এই এই সিক্সে গিয়ে ফ্রন্ট সাইজ, ফ্রন্ট ভেরিয়েন্ট, ফ্রন্ট ওয়েট, ফ্রন্ট ফ্যামিলি, যদি এগুলো সব আমি ব্যবহার না করে জাস্ট একটা ব্যবহার করে আমি এখানে, ঠিক আছে, এই সবগুলো আমি কেটে এখান থেকে কাট করলাম, মানে এখান থেকে কেটে দিলাম, মনে করো এই সবগুলো আমি কেটে দিলাম, কেটে শুধু কী করবো, আমি একটা শুধু ব্যবহার করবো এখানে, ঠিক আছে। ধরো আমি এইটা ব্যবহার করলাম, খালি ফ্রন্ট লিখেই পুরোটা ব্যবহার করলাম, ঠিক আছে, ফ্রন্ট ইতালিক স্মল ক্যাপ বোল্ড, হ্যাঁ, এখানে আমাদের 40 পিক্সেল ছিল, এবার দিলাম না আমি, এখানে 40 পিক্সেল ছিল, 40 পিক্স, এবং এই যে ফ্রন্ট ফ্যামিলি কি, এই যে জিওর্জিয়া সিরিজ। এখন দেখো আমি এখানে আগে যে লিখেছিলাম, অনেকগুলো লিখেছিলাম, ঠিক আছে, আগে যেগুলো লিখেছিলাম সবগুলো না লিখে এভাবে ভিন্ন ভিন্ন হবে, হ্যাঁ, আগে আমাদের কি ছিল দেখো, আগে আমাদের এটা ছিল, আমি এতগুলো না লিখে করতে পারি, যদি একটা দিতে পারি, দেখো ফন্ট সাইজ না লিখে ডিরেক্টলি ফন্ট লিখলাম, লিখে সরি ফন্ট সাইজ এখানে দিয়ে দিলাম 40 পিক্সেল, হ্যাঁ, আচ্ছা সিরিয়াল দিয়ে তাহলে ভালো বুঝতে পারবা, এটা এখান থেকে কাট করলাম, এটা প্রথমে দিয়ে দিলাম, আচ্ছা ফন্ট সাইজ 40 পিক্সেল, এখানে লিখে শুধু ফন্ট লিখলাম এখানে, ঠিক আছে, ফন্ট লিখে এখানে 40 পিক্সেল দিলাম, ফন্ট ইতালিক এর দেওয়া হয়নি, ফন্ট স্টাইল, ফন্ট স্টাইল ইতালিক সাইজে লিখি ইতালিক স্মল ক্যাপ বোল্ড, এবার ঠিক আছে, এটা কেটে নিলাম আমি, একটু সহজে বোঝানোর চেষ্টা করি তোমাদের, ঠিক আছে, তুমি সহজে বুঝতে পারো। আচ্ছা দেখো এই সবগুলো কাজ করলাম এখানে, কার মাধ্যমে করলাম, এই সব ফন্ট সাইজ দিয়েছি, ফন্ট স্টাইল দিয়েছি, ফন্ট ভেরিয়েন্ট দিয়েছি, ফন্ট ওয়েট দিয়েছি, ফন্ট ফিল দিয়েছি, এই সবগুলো ব্যবহার না, তুমি এক লাইনে ব্যবহার করতে চাই যে এত কিছু লিখতে যাবো না, তাহলে আমি এক লাইন ছুট দিলাম এখানে, এই এত কিছু আমি না লিখে জাস্ট আমি ফন্ট লিখলাম, ফন্ট লিখে খালি মানগুলো দিয়ে দিলাম এখানে, যে ভ্যালুগুলো দিয়ে দিলাম, ফন্ট সাইজ এখানে কত 40 পিক্সেল, 40 দিয়ে দিলাম, ফন্ট স্টাইল না লিখে খালি এখানে ইতালিক দিয়ে দিলাম,
ফন্ট ভেরিয়েন্ট লিখে এখানে না লিখে স্মল ক্যাপতে দিলাম, এখানে ফন্ট ওয়েট বোল্ড না লিখে শুধু বোল্ডে দিলাম, এবং ফন্ট ফ্যামিলি না লিখে জিওর্জিয়া সানস্ক্রিপ্ট দিয়ে দিলাম। মানে আমি শর্ট হ্যান্ডে লিখতেছি, ঠিক আছে? এই সবগুলো আমি কী করলাম, এই মানগুলো কেটে দিলাম, দিয়ে খালি একটা রাখলে আমি করি, খালি ফন্ট লিখে এইভাবে দিয়ে দিলাম, তাহলে কী হবে, ওই একই কাজ করবে। এটাকে শর্ট হ্যান্ড রাইটিং বলা হয়। মানে আমি সবগুলো লিখতেছি তো শর্ট হ্যান্ডে লিখতেছি এক লাইনের মধ্যে ঝামেলা না করে। তাহলে দেখো এটা কী পরিবর্তন হবে, আমি রিলোড করলাম, আচ্ছা পাই নাই কোনো কারণে, পাওয়ার তো কথা অবশ্যই। আচ্ছা যে দেখো আগামী কাট করে এটা এই দেখো পুরো পরিবর্তন আছে, কোনো পরিবর্তন নাই। অর্থাৎ আমরা এখানে উপরে যেগুলো দিয়েছিলাম এখানে কিন্তু একই জিনিস আছে, কোনো পরিবর্তন নাই এখানে, ঠিক আছে? যা ছিল তাই আছে। তো আমরা এখানে কিন্তু একই জিনিস ব্যবহার করছি, আমরা এখানে যা যা ছিল উপরে এখানে যা ছিল দেখতে পাচ্ছি, এখানে যা আছে এখানে কিন্তু একই জিনিস আছে। সুতরাং এটা রাখলে যেটা যেটা ঘটতেছে, ধরো এটা রাখে দিলাম, এটা এটা কাট করলাম, এখান থেকে এটা কাট করলাম, রিলোড করলাম, দেখো কোনো পরিবর্তন আছে? ও এখানে যা কী আছে, ফন্ট স্টাইলটা ব্যবহার করা হয় নাই, আগেরটা ফন্ট এসটিওয়াইল স্টাইল ইতালি ITALIC ইতালি। এবার দেখো ডান দিকে পাক হয়ে গেছে, এখন এখন যে অবস্থায় আছে মনে করো, এখন যে অবস্থায় আছে, এখন আমি এই নিচে দিয়ে দিই এক হ্যান্ডে লিখে, মানে শর্ট হ্যান্ডে লিখে এবার সেভ করলাম, এবার রিলোড করি, তাহলে কী হবে, কোনো পরিবর্তন নাই। মানে আমরা এক লাইন লিখে যে কাজ হবে এবং অনেক ডিস ডিস লিখে দেখে শর্ট হ্যান্ড রাইটিং বলা হচ্ছে, তার প্রপার্টিগুলো শর্ট হ্যান্ডে লিখতেছে, এটাই হলো মেন বিষয়। তাহলে আজকে তোমাদের ফ্রন্টের সবগুলো বিষয় শেষ হয়ে গেল, নেক্সট ক্লাসে আমরা অন্য নতুন প্রপার্টি শিখব আর কি। তো একটু ডিটেলস তোমাদের বোঝানোর চেষ্টা করলাম, ডিটেলস একটু বোঝানোর চেষ্টা করলাম। তো অ্যাকচুয়ালি কাজগুলো শিখতে ধৈর্য ধারণ করি, বুঝছো, ধৈর্যের বিষয় এগুলো। মানে ইয়ে বলছিল যে স্যার, সাহারিয়া বলছে স্যার, এ মানে এবছর পুরোটাই লাগবে কিনা শিখতে, হ্যাঁ অ্যাকচুয়ালি অধৈর্য হওয়া যাবে না, বুঝছো। এই কাজগুলো ভালো করে তুমি শিখে নাও, একদিন অনেক কিছু করণ যায়, শেখানো যায়। না স্যার আমি ওইটার জন্য বলিনি, আমি বলতেছিলাম মানে আমি যেটা বুঝতেছি মানে সবকিছু ঘাটাঘাটি করি তো এখন, মানে আপনার হচ্ছে অনলাইনে আসলে অদক্ষ হয়ে লাভ নাই।